বিশ্বকাপ ফুটবল জ্বরে কাঁপছে পুরো বিশ্ব, উত্তাপ ছড়াচ্ছে সর্বত্রই। আর এই বিশ্বকাপ ফুটবলের ঝড় উঠেছে টাঙ্গাইল সদর উপজেলার কান্দিনা গ্রামের মাহবুবুর রহমান খানের ছেলে সোহান খানের বার্ডস ভ্যালি পাখির খামারে। খামারটিতে রয়েছে দেশি বিদেশি বিভিন্ন জাতের পাখি। পাখিগুলোর গায়ের রং অনেকটা ব্রাজিল আর্জেন্টিনার জার্সির রঙের। খামারটিতে পাখিগুলোকে দুই ভাগে ভাগ করে তৈরি করা হয়েছে ব্রাজিল আর্জেন্টিনা কলোনি। আর এই ব্রাজিল কলোনিতে রয়েছে লাভবার্ড, গ্রিন ফিঞ্চ, ইয়েলো ফিঞ্চ। অপরদিকে আর্জেন্টিনা কলোনিতে রয়েছে ব্লু ফিঞ্চ, ভায়োলেট ফিঞ্চ, হোয়াইট ফিঞ্চ। 22 বছর ধরে তিনি পাখি লালন পালন করে আসছেন। 2018 সাল থেকে শুরু করেছেন বাণিজ্যিকভাবে। প্রায় 10 লাখ ইনভেস্ট করে প্রতি মাসে বিক্রি করেন 40 থেকে 50 হাজার টাকা। দূর দূরান্ত থেকে ফুটবল প্রেমী ব্রাজিল আর্জেন্টিনা সমর্থকরা ছুটে আসছেন সোহানের খামারে। শখের বসে 1-2 জোড়া 4 জোড়া বাজিগাড়ি ছিল। তো 2018 সালে আমার ইন্টারের পর আমি প্ল্যান করলাম যে আমার নিজের কিছু করা উচিত। তো তখন আমি বাজিগার থেকে শিফট করে আমি 22,000 টাকা ইনভেস্টমেন্ট নিয়ে ককাটেলে যাই বা অন্য পাখিতে যাই। তো ওখান থেকে আমার প্রফেশনালি পাখি পালাটা শুরু, কমার্শিয়ালি শুরু। স্থানীয় লোকজনও তার এই সাফল্যে বেশ গর্বিত। ব্রাজিলের যে কালারটা আর আর্জেন্টিনার যে কালারটা এখানে আসলে পাখির কালারের সাথে মিক্সড হয়ে গেছে। আমরা আসলে ওইটা ভাবে শুরু করি নাই যে ব্রাজিল আর্জেন্টিনা, এটা পরবর্তীতে গিয়া দেখলাম যে আসলে এইটা বিষয়টা আসলে ম্যাচ করে। ফুলের বাগানেও কাজ করি আর সহযোগিতা করি, পাখির আদার টাদার যারা পোষা করে দেই, শুকাইয়ে দেই। তো ভাইয়ার পাখি পালা দেখে আমারও খুব ভালো লাগছে, সেজন্য আমি ভাইয়ার সাথে পাখি পালায় অংশগ্রহণ করি। কাকতালীয়ভাবে মিলে যাওয়া ব্রাজিল আর্জেন্টিনা পাখি দেখতে দূর দূরান্ত থেকে লোকজন আসছেন সোহানের খামারে। সকলের প্রত্যাশা একটাই, এই ধারা অনুপ্রেরণা হোক অন্যান্য তরুণ উদ্যোক্তাদের। জুবাইর রহমান, মাই টিভি নিউজ ডেস্ক।